সকাল এখন 9টা বাজে। ঘুম থেকে উঠে সব রুমের জানলাগুলো খুলে দিলাম, তারপর মুখটা ক্লিন করে দাঁত ব্রাশ করে নিলাম। আর এখন সকালবেলা জল খুব ঠান্ডা। গুড মর্নিং। সকালবেলা 9:30 বাজে। বাংলাদেশি ব্লগার বেনুস ফ্যামিলিতে সবাইকে ওয়েলকাম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশি ভালো আছেন। আমরাও বেশি ভালো আছি। মামামের শরীরটা একটু খারাপ, ওর একটু ঠান্ডা লাগছে, কাশি দিচ্ছে। আসলে এই সময়টা এরকমই হয়, এই ঠান্ডার সময়টুকু। যাই হোক, ফ্রেশ হয়ে নিলাম, মামামকে ফ্রেশ করাবো, তারপরে নাস্তা করে 1 কাপ চা খাবো। নাস্তা শেষ হলো। রুটি দিয়ে কলা দিয়ে খেতে ভালোই লাগে, রুটি দিয়ে কলাই খেয়েছি। তারপর 1 কাপ রং চা হয়ে সারাদিনের ক্লান্ত দূর হয়ে যায়, তাই রং চাটা করে খেয়ে নিচ্ছি। বেডটা গুছিয়ে নেব। মোটামুটি বেডরুমটা গুছানো আছে, টেবিল গুলো গুছানো আছে। এখন হচ্ছে রান্নায় যাব। আজকে তেমন কিছু রান্না করব না, আলু দিয়ে পেঁপে রান্না করব। এই যে এখন আমি হালকা আছে আলু আর কফিগুলো পেঁপেগুলো ভেজে নিব, তাই কড়াইতে তেল দিয়ে দিলাম। গরম হয়ে আসলো, দিয়ে দিলাম। কালো জিরা ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে দিলাম, কষাতে হোক। আর এই যে মাম্মা আমার কোলে, মাম্মা ছোল তো ভালো না তো, তাই কুলে কুলে আতে আবার হাসি। যাই হোক হোক, মেয়ে নিয়ে করতে হয়, কিছু করার নেই। একটু অরেঞ্জ কেটে দিলাম, সে অরেঞ্জ খাক আর আমি ওদিকে রান্নাটা শেষ করে ফেলে। খাও খাও, দেখো মাম্মাম কি করে অরেঞ্জ খায়। ইয়ামি। পেঁপে আর আলুটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দিলাম, তারপর ঢাকা দিয়ে দিলাম। সিদ্ধ হয়ে যাওয়ার পর নামিয়ে নিয়েছি। এর সাথে যদি একটু ঘি দেওয়া যেত আরো ভালো লাগতো, বাট বাসায় তেমন ঘি ছিল না, যেটা ছিল মনে হচ্ছে নষ্ট হয়ে গিয়েছে। মজাদার পেঁপে আলু কারি। এখন এই কড়াইটা ক্লিন করব। চুলাটা যদিও রান্না করার আগে আমি একবার মুছে নিয়েছি, তারপরেও ভাবলাম আরেকবার মুছে নিই। রান্না শেষ করে চুলা ক্লিন করে নিলাম, তারপর কড়াইটা ক্লিন করে নিব। রেখে দেওয়ার কোনো রকমই ইচ্ছে থাকে না, কারণ রেখে দিলেই আসলে কষ্ট আরো বাড়ে, তাই সাথে সাথে পরিষ্কার করে ফেলেই ভালো। ক্লিন করে ধুয়ে নিলাম, কি সুন্দর ঝকঝকে পরিষ্কার। আনার পর থেকে কড়াইয়ের প্রতি আমার বেশ যত্ন ছিল, তাই কড়াইটা পুরনো হচ্ছে না। আর এখন বেসিংটা একটু ক্লিন করে নিচ্ছি, একটু শুকনো থাকলে দেখতেও ভালো লাগে, শীতকালে শুকায় যায় খুব তাড়াতাড়ি। মামাকে ছানদান করে দিলাম। আর আজকে তো তেমন কিছু রান্না করিনি, তা ভাবছি এই যে পেঁপে আলুর তরকারি, কালকের মুরগির মাংস আর ডাল। এখন আমার সোনামাটা ভাতু খাবে, ভাতু ভাতু। গুড গুড গুড।
খাওয়া শেষ করে থাল গ্লাস ক্লিন করে নিয়েছি, তারপর টেবিলটা ক্লিন করে নিলাম। আমি কোনো রিসিপ্ট কপি ফেলে দেই না, এটা হচ্ছে বিলের কপি, একটু যত্ন সহকারে রেখে দিচ্ছি। এই বাসায় উঠার প্রথম দিন থেকে, প্রথম মাস থেকে যে রিসিপ্ট কপিটা দিয়েছে সেটা এখনো আমার কাছে আছে, বিলের রিসিপ্ট কপি, এজন্য যত্ন সহকারে রেখে দিলাম। চলুন একবার একটু গাছগুলো দেখে আসি। আজকে তো আপনাদের সাথে বাহিরটা শেয়ার করিনি, হালকা হালকা রোদ ছিল, বাট এখন কুয়াশা হয়ে গেছে। তো গাছগুলোতে একটু জল ছিটা দিতে হবে, এভাবে ফুল ফুটবে। এই যে বাইরের অনেকগুলোতে ফুল ফুটবে, ব্যাক ক্যামেরায় দেখা একটু, এই যে এইগুলোতে ফুল ফুটবে, আবার এই যে এটাও ফুল ফুটবে। প্রায় সন্ধ্যা হয়ে গেল, পরেটা আমি মাথায় তেল দিয়েছিলাম কালকে, সেটা শ্যাম্পু করলাম। আর এদিকে আজকের ভিডিও রেন্ডারিং করতে দিলাম। এখন হচ্ছে সন্ধ্যাবাতিও দেওয়া হলো। কালকে একটু পায়েস রান্না করেছি, পায়েসটা একটু বের করে নি, খাওয়া যাবে এখন। বলো, লাগাও লাগাও, ফ্রিজে লাগিয়ে দাও, লাগিয়ে দাও, লাগিয়ে দাও, লাগিয়ে দাও, দিচ্ছি, তুমি আগে লাগাও, লাগাও না, আসো। তুমি খেও না, আমরা খাবো। খেজুর গুড়ের পায়েস, দেখতেও স্বাদ, খেতেও স্বাদ। সন্ধ্যাবেলা পায়েস খেয়ে চা খেয়ে রওনা হয়ে গেলাম খিলগাঁও। তো বাসার সব কাজ করে খিলগাঁও যেতে হলো। মামাদের জন্য সোয়েটার কিনবো এমবাসি ব্র্যান্ড থেকে। এই ব্র্যান্ডটার জামা কাপড় অনেক ভালো, আমার গায়ে সবগুলো সোয়েটার এই ব্র্যান্ড থেকে নিয়েছি। তো এখানে ভালো বড় বড় সোয়েটার পাওয়া যায়, তো অনেক সুন্দর সুন্দর জিনিসও আছে, এক নজর আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই এমবাসি ব্র্যান্ডটা আমার খুব ভালো লাগে, এখানে মেয়েদেরও অনেক ধরনের আইটেম আছে। আর এই যে মামাদের, আমার পক্ষ থেকে 4টা, মার পক্ষ থেকে 4টা, 4 মামা, তো 4 মামাকেই দিয়েছি। এসে রাতের খাওয়া শেষ করলাম। কেন খিলগাঁও থেকে এতগুলো শপিং করেছি আপনাদের বলছি। তো কিছু কালকের ভিডিওতে দেখিয়েছি শাড়ি কিনেছি। তো আমার 4 মামা, বর্তমানে 4 মামা আছেন বাংলাদেশে, মোট 5 জন আছেন বেঁচে, আর 2 জন মারা গিয়েছেন, একজন পর্তুগালে আছে। তো উনি তো আসতে পারেনি, তাই 4 মামাকে, আমার পক্ষ থেকে 4 মামাকে 4টা জিনিস, মার পক্ষ থেকে 4 মামাকে 4টা জিনিস। তো আপনাদেরকে একটু শপিং খুলে দেখাই। এই যে এখানে 8 পিসের মতো আছে, কিছু হুডি সিস্টেম আছে, আবার কিছু নর্মাল গোল গলার গেঞ্জি আছে। তো এগুলোরই মামাদের দিব। আমি আর খুলে দেখালাম না, খুললে অনেক সময় লেগে যায়, কারণ সকাল থেকে আমি ভিডিও শুরু করেছি, ভিডিও অনেক বড় হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট, টাটা।